আসসালামু আলাইকুম। আবৃত্তি করার চেষ্টা করছি একটি স্বরচিত কবিতা। আমার কবিতার নাম শ্রাবণ শেষে। সবাই মনোযোগ দিয়ে আমার আবৃত্তিটি শুনবেন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখবেন। শ্রাবণ শেষে। পূব আকাশে হঠাৎ দেখি সাতরাঙা রংধনু ওই, এখন আবার আস্তে করে যায় মিলিয়ে কই। পুকুর পাড়ে সারি সারি বকরা এসে বসে, হঠাৎ পাড়ের মাটিগুলো পড়ল জলে ধসে। বক উড়ে যায় আকাশ পানে, শালিক ডাকে গাছে, চড়ুই পাখির কিচির মিচির ডাকছে ঘরের পাশে। খোকন ওই পেয়ারা গাছে ঝুলছে ছুঁড়ে দুপা, খুঁজে খুঁজে না পেয়ে খোঁজ ডাকছে তারে মা। শ্রাবণ মাসের শেষ তারিখে বর্ষা যেন ভয়ে, নদী তীরে পানির ঢেউয়ে যাচ্ছে মাটি ক্ষয়ে। পুকুর পাড়ে ঝোপের ধারে বাড়ছে কাশের বন, নদীর পাশের মানুষগুলোর উড়ছে শুধু মন। বান ডেকেছে নদীতে ওই, বাড়ছে পানির তোড়, ভেসে গেছে গাছপালার পুবের হাটের মোড়। আসসালামু আলাইকুম। আবৃত্তি করার চেষ্টা করছি একটি স্বরচিত কবিতা। আমার কবিতার নাম শ্রাবণ শেষে। সবাই মনোযোগ দিয়ে আমার আবৃত্তিটি শুনবেন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতেও দেখবেন। শ্রাবণ শেষে। পূব আকাশে হঠাৎ দেখি সাতরাঙা রংধনু ওই, এখন আবার আস্তে করে যায় মিলিয়ে কই। পুকুর পাড়ে সারি সারি বকরা এসে বসে, হঠাৎ পাড়ের মাটিগুলো পড়ল জলে ধসে। বক উড়ে যায় আকাশ পানে, শালিক ডাকে গাছে, চড়ুই পাখির কিচির মিচির ডাকছে ঘরের পাশে। খোকন ওই পেয়ারা গাছে ঝুলছে ছুঁড়ে দুপা, খুঁজে খুঁজে না পেয়ে খোঁজ ডাকছে তারে মা। শ্রাবণ মাসের শেষ তারিখে বর্ষা যেন ভয়ে, নদী তীরে পানির ঢেউয়ে যাচ্ছে মাটি ক্ষয়ে। পুকুর পাড়ে ঝোপের ধারে বাড়ছে কাশের বন, নদীর পাশের মানুষগুলোর উড়ছে শুধু মন।